আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে আমার পুকুর, আর এই পুকুরের সামনে এই যে এটা হচ্ছে সবজি ক্ষেত। এটা হচ্ছে আপনার মনে করেন আমার একটা খামার, কিন্তু এখানে বৃষ্টির পরে পানি এমন বেশি হয়েছে, এই পুকুরের সব মাছ ওই পাশ দিয়ে বের হয়ে গেছে। অনেক কই মাছ ছাড়া ছিল এখানে, এখন তো ভাই খুব ক্ষতিতে আছে আমি। দেখেন এইখানে হচ্ছে আমার সবজি, এই যে 2 থোপা আখ হয়েছে, আর এটা হচ্ছে আমার পুকুর, কিন্তু পুকুরের মাছ সব শেষ।